হাই এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে একটা আনবক্সিং শেয়ার করছি। তো এই দুটো প্রোডাক্ট আমার নাইকাতে অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল। ফাইনালি এটা আমার কাছে চলে এসেছে। তো ফার্স্ট আমি একটা অর্ডার দিয়েছিলাম ডাভের এই বডি স্ক্রাবটার। এত ফ্লেভার ছিল, আমি টোটালি কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা নেব। তো ফাইনালি আমি ম্যাঙ্গোটা নিয়েছি। নেক্সট আমি নিয়েছি ডালবাড়ি সিরাম, ফার্স্ট সিরাম স্প্রেটা। এটাও খুব আমার ফিডে অনেক দিন ধরে আসছিলো, তো ভাবলাম যে একবার ট্রাই করি। তো ডেফিনেটলি আমি দুটোই ট্রাই করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। তোমরা যদি চাও আমাকে বলতে পারো। সো দ্যাটস ইট ফর টুডে।